যেই টেবিলে আপনার বসার জায়গা নেই সেই টেবিলে যে বসবেন না। যেই রুমে আপনি ফিট হচ্ছেন না সেখানে জোর করে প্রবেশ করবেন না। মানুষ সবসময় দামি গয়নাগুলোকে আলমারিতে যত্ন করে রাখে, ইমিটেশন বা কম দামি গয়নাগুলো যেখানে সেখানে ফেলে রাখে। আপনার কাছে আপনার সব থেকে দামি জিনিস হচ্ছে আপনার সম্মান। যেখানে আপনার সম্মান আছে, যারা আপনাকে ভালোবাসে, সম্মান করে, সেই জায়গায় নিজেকে ইনভেস্ট করুন, সেই জায়গাতে সময় দিন। এটা আপনার গ্রো করতে সাহায্য করবে, আপনার মানসিক শান্তি বৃদ্ধি করবে। এই পৃথিবীতে হাজারো রকমের লোক আছে, কিছু মানুষ আপনাকে